হ্যালো ফ্রেন্ডস, বং ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগত, যেখানে আমি আপনাদের সমস্ত জটিল টেকনোলজিকে সরল এবং সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমরা কি জানবো? আমরা জানবো মাইক্রোওয়েভ ওভেনটা কীভাবে কোনো রকম আগুন ছাড়াই খাবারটা তৈরি বা গরম করে। মানে মধ্য কথা হচ্ছে এই মাইক্রোওয়েভ ওভেনটা কীভাবে কাজ করে, আর এই মাইক্রোওয়েভ ওভেনে তৈরি করা খাবারটা কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না ক্ষতিকর। মানে শোনা গেছে এতে নাকি রেডিয়েশনের প্রভাব পড়ে শরীরে বা ক্যান্সার হতে পারে। তো সেটা কি সত্যি কি না সেটা আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। আপনি হয়তো বছরের পর বছর ধরে আপনার মাইক্রোওয়েভ ওভেনটা ব্যবহার করছেন, কিন্তু আপনি কি জানেন কিভাবে এটি আপনার খাবারকে গরম করে, তাও আবার খুব কম সময়ের মধ্যে? নো প্রবলেম, আমি আছি কিসের জন্য। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মাইক্রোওয়েভ ওভেনের পিছনের টেকনোলজিটা কি তা জানতে হলে মাইক্রোওয়েভ ওভেনটা কীভাবে কাজ করে তা জানার আগে একটু জেনে নেব এই মাইক্রোওয়েভ ওভেনের ইতিহাসের ব্যাপারে। কারণ এই মাইক্রোওয়েভ ওভেনের ইতিহাসটা খুব ইন্টারেস্টিং। কেন? কারণ এই মাইক্রোওয়েভ ওভেনটা কিন্তু ইন্টেনশনালি বানানো হয়নি, মানে জেনে বুঝে বানানো হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিকেই সোলজারদের কমিউনিকেশনের জন্য ব্যবহার করা হয়। তখন তাদের মধ্যে একটি সোলজার লক্ষ্য করে দেখলো তার কাছে থাকা একটা চকলেট বার মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সির মধ্যে থাকলে গলে যাচ্ছে। তারপরেই সায়েন্টিস্টরা ভেবে দেখলো এই ব্যাপারটা নিয়ে। তারপর জোর কদমে রিসার্চ চলে এর উপর। তো তখন দেখা গেল এই মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিটা যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করে কোনো খাদ্যে অ্যাপ্লাই করা যায়, বা মাইক্রোওয়েভ ফিল্ডে কোনো খাদ্যকে রাখলে সহজেই খুব কম সময়ে সেদ্ধ করা সম্ভব হবে। আর এইভাবেই আমাদের রান্নাঘরে থাকা মাইক্রোওয়েভ ওভেনটার আবিষ্কার হয়ে যায়। একটি মাইক্রোওয়েভ ওভেনে খাবার গরম করতে যে ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি বা তরঙ্গ ব্যবহার করা হয় সেটাই হচ্ছে মাইক্রোওয়েভ। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের রেডিও ওয়েভ এবং ইনফ্রারেড ওয়েভের মাঝখানে থাকে এই মাইক্রোওয়েভ। আর এই ফ্রিকোয়েন্সিগুলি যে ডিভাইসের মাধ্যমে উৎপন্ন করা হয় সেটা হচ্ছে ম্যাগনেট্রন। এই ম্যাগনেট্রনটাই বিদ্যুৎটাকে উচ্চ ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গে রূপান্তরিত করে। এই ম্যাগনেট্রন আবার থোরিয়াম এবং টাংস্টেন দ্বারা গঠিত, আর এই থোরিয়ামটাই ইলেকট্রনের সোর্স হিসাবে কাজ করে। কিন্তু এই ডিভাইসটা তো শুধু উচ্চ ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গই উৎপন্ন করতে পারে। তো এখন এই তরঙ্গ কীভাবে আপনার খাবারটা গরম করবে, এটাই ভাবছেন তো? আসলে ম্যাগনেট্রন দ্বারা যে মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিটা উৎপন্ন হয় সেই ফ্রিকোয়েন্সিটা খাবারের জলের অণুগুলো অ্যাবজর্ব করে নেয়, যার ফলে জলের অণুগুলো এক সরলরেখায় আসতে চায়, যার জন্য খুব দ্রুত পরিমাণে অণুগুলোর মধ্যে কম্পন তৈরি হয়। আর এই কম্পনের ফলেই যে তাপ উৎপন্ন হয় সেই তাপের জন্যই খাবারটা গরম হয়, এবং তাও আবার খুব তাড়াতাড়ি, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু এমনটা কেন হয়? মানে কেন এই মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে আমাদের জলের অণুগুলো রিয়াক্ট করে? কারণ জলের অণুর দুটো বিপরীত মেরু আছে, যেমন পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড, এবং এই দুটো অংশ মিশেই একটি মেরু তৈরি করে। আর যখন মাইক্রোওয়েভগুলো খাদ্যের মধ্যে দিয়ে যায় তখন এই খাদ্যের মধ্যে থাকা জলের অণুগুলি একই সরলরেখায় সারিবদ্ধভাবে থাকতে চায়, যার ফলে এই অণুগুলো খুব দ্রুত গতিতে ভাইব্রেট হয়। কিন্তু শুধু যে খাদ্যের মধ্যে থাকা জলের অণুগুলোই ভাইব্রেট হবে তা নয়, খাদ্যের মধ্যে থাকা সুগার বা ফ্যাট জাতীয় অণুগুলো এই মাইক্রোওয়েভে জলের অণুর মতোই ভাইব্রেট হবে, ফলে খাদ্যটা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে গরম কিংবা সেদ্ধ হয়ে যাবে। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যে পাত্রে খাবারটা গরম করা হয় সেটা সাধারণত প্লাস্টিক, কাঁচ, পেপার কাপ বা অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করা হয়। সেটা তো গরম হয় না। কারণটা কি? কারণ এই মাইক্রোওয়েভ ওভেনে যে রেঞ্জের ফ্রিকোয়েন্সিটা ব্যবহার করা হয় তা সাধারণত 2.4 গিগাহার্জের হয়ে থাকে। আর এই ফ্রিকোয়েন্সিতে জলের অণুগুলোই রিয়্যাক্ট করবে, আর অন্য কোনো পদার্থের অণু রিয়্যাক্ট করবে না। তাই শুধু খাদ্যটাই গরম হয়, পাত্রটা গরম হয় না বা গরমে গলে যায় না। কিন্তু মাইক্রো ওভেনে খাবার গরম করার সময় আপনাকে একটা কথা মাথায় রাখতেই হবে: প্লাস্টিক, সিরামিক, কাঁচ এর পাত্র ছাড়া অন্যান্য কোনো মেটালের পাত্র কখনোই মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহার করা যাবে না, কারণ বেশিরভাগ ধাতুই মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে অ্যাবজর্ব করে নিতে পারে। এই জন্যই কখনো ভুল করেও এই ধাতুর পাত্র মাইক্রো ওভেনে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। সো বি কেয়ারফুল।
মাইক্রোওয়েভ ওভেনে যে ম্যাগনেটনটা ব্যবহার করা হয় তাতে তো জানলাম থোরিয়াম এবং টাংস্টান থাকে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই থোরিয়ামটা একটা রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল, তাহলে এইটা আমাদের বাড়িতে থাকলে ক্যান্সারের ঝুঁকি নেই তো? বা যে খাবারটা গরম করছি তা খেলে শরীরে কোনো প্রভাব পড়বে না তো? না, একদমই না, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ এই মাইক্রোওয়েভ ওভেনের ভিতরের ওয়ালগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে ফ্রিকোয়েন্সিটা বাইরে বেরোতে না পারে। যেহেতু বাইরে বেরোতে না পারে তাই এর ভেতরেই ঘোরাঘুরি করে, তাই মাইক্রোওভেনের বাইরে আপনার রেডিয়েশনের কোনো ভয় থাকবে না। কিন্তু এই খাবারটা খেলে কি শরীরে কোনো সমস্যা দেখা দিতে পারে? না, এই রেডিয়েশনটা কখনোই আপনার খাবারে আসবে না। এই সবই আমাদের ভুল ধারণা, কারণ মাইক্রোওয়েভ ওভেনের যে রেডিয়েশনটা ব্যবহার করা হয় তা নন আয়োনাইজড রেডিয়েশন। কারণ আপনি যদি বাড়িতে রাউটার ব্যবহার করে থাকেন তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন বা আপনি একটু রিসার্চ করলে জানতে পারবেন, সেখানেও 2.4 গিগাহার্জের ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। তো মাইক্রোওয়েভের মতনই, শুধু পার্থক্যটা হলো এখানে যে পাওয়ারটা ব্যবহার করা হয় সেটা খুব হাই পাওয়ার এবং কনসেন্ট্রেটিভ ওয়েতে ব্যবহার করা হয়। তাই আমি বলবো এই টেকনোলজিটা সেভ একটা টেকনোলজি, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাইক্রোওয়েভে বিভিন্ন মুড থাকে, আপনি চাইলে আপনার মতো করে গ্রিল করুন, বেক করুন বা কুক করুন, যা খুশি করুন, কারণ এটা একটা সেফ টেকনোলজি। আর ভিডিওটা যদি আপনি এখনো পর্যন্ত দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট একটা অনুরোধ আপনার কাছে, ভিডিওটা লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন আরও অন্যান্য ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে। ধন্যবাদ।